হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। ফিউচার ড্রিম ট্রাভেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি চিটাগাং ঢাকা মহাসড়কের পাশে। কমলদহ ট্রেলে যাওয়ার উদ্দেশ্যে রওনা করেছে। এখন বাজে সকাল 6টা। আমি কমলদহ ট্রেলের পাশে দাঁড়িয়ে আছি, যেখান থেকে রাস্তাটা শুরু হবে। এটা বারোয়ের হাট থেকে 20 কিলোমিটার দূরে একটা সাইনবোর্ড আছে। এই সাইনবোর্ডের পাশ দিয়ে রূপসী ঝর্ণা বলা হয় একে। দেখতে থাকুন, সাথে থাকুন কিভাবে রূপসী ঝর্ণা ট্রেলটা আমরা যাই এবং কত সময় লাগে, কিভাবে যেতে হয়, এসব ডিটেলস নিয়ে আজকের আমার এই ভিডিও। রূপসী ঝর্ণা ট্রেলের শুরুতেই পেয়ে গেলাম রেল লাইন। আর এই রেল লাইনে না আছে কোনো ব্যারিকেড, না আছে কোনো মানুষ যে আমাদেরকে রেলের সতর্ক করবে। তাই সিদ্ধান্ত নিলাম নিজেরাই দুপাশ দেখে ভালো করে সময় নিয়ে দ্রুত রেল লাইনটি পার হব। এইসব রেল লাইনে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যখন আপনারা পার হবেন তখন অবশ্যই রেল লাইনের দুপাশ ভালো করে দেখে তারপর পার হবেন। কমলদহ কোনটা? কমলদহ কি জায়গার নাম? আচ্ছা। টিকিট কত? এখন বাজে 6:40। আমরা ট্রেলে হাঁটা শুরু করলাম। এখানকার স্থানীয় লোকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে এই জায়গাটার নাম কমলদহ, আর ঝর্ণা হলো রূপসী ঝর্ণা। এখানে কয়েকটা ঝর্ণা আছে, তার মধ্যে রূপসী ঝর্ণা আর ছাগলকান্দি ঝর্ণাটাই অন্যতম। এই দুটাতেই আসলে মানুষজন বেশি যায়। চারিদিকে শুধু সবুজ গাছপালা, আর এর মাঝে হেঁটে যেতে খারাপ লাগে না। ঝিরিপথগুলো অত্যন্ত পরিষ্কার এবং কাদাগুলোও অত্যন্ত পরিষ্কার, তাই এখানে ভয় পাওয়ার মতো কিছু নেই। সম্পূর্ণ ট্রেলে কোনো যোগের চিহ্নও পাইনি এবং আমাদের কাউকে কোনো যোগ কামড় দেয়নি, তাই যোগ নিয়ে এই ট্রেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ফাইনালি আমরা চলে আসলাম রূপসী ঝর্ণা। স্টার্টিং পয়েন্ট থেকে মাত্র 25 মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই আমরা পেয়ে গেলাম রূপসী ঝর্ণা। এই ঝর্ণাতে বাম পাশ দিয়ে না উঠে ডান পাশ দিয়ে একটা রাস্তা আছে, ডান পাশের রাস্তা দিয়ে এই রাস্তাটা এই ডান পাশের রাস্তা দিয়ে ভুলেও এদিক দিয়ে ওঠার চেষ্টা করবেন না, অনেক পিছলা, পড়ে গেলে মাথা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। স্থানীয় লোকজনের কাছে শোনা এই জায়গাটাই অনেকেই মৃত্যুবরণ করেছে, তাই ভুলেও এই জায়গাটায় নেমে গোসল করার চেষ্টা করার কোনো দরকার নেই। ট্রেল, এই ট্রেলে এই ওঠাটাই মনে হয় এখন পর্যন্ত সবথেকে বিপজ্জনক। সফলতার সহিত উঠে গেল ভাই। এদিকটা উঠে আসে পড়তে আসলে আমরা একটু রং ওয়েতে আসলাম। আরও কিছু ভাই ব্রাদাররা আসবেন, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। রূপসী ঝর্ণার উপরে ওঠার পর শুরু হবে নতুন ট্রেল। এই ট্রেল আপনাকে নিয়ে যাবে ছাগলকান্দি ঝর্ণায়। দুটা পাহাড় শেষ করে আবার সমতলের মতো রাস্তা। এখন যাচ্ছি আমরা ছাগলকান্দি, 15 মিনিট নাকি লাগবে। ও যাই হোক, আমাদের এখানে আসতে সময় লেগেছিল মাত্র 25 মিনিট। এরপর এখানে কি অনেকক্ষণ সময় ব্যয় করলাম। এখন বাজে 7:16। আবার যাচ্ছি জিরিপথে পানির উৎসের দিকে। রাস্তা ভালো, মোটামুটি খুব একটা খারাপ না, মনে হচ্ছে ভালো হবে। জায়গাটা অনেক সুন্দর। দুপাশে ঘন বন, মধ্যে দিয়ে পাথর আর পানি, খাঁচকাটা খাঁচকাটা পাথর।
কেউ আবার বাড়িতে বসে বাসায় নিয়ে আসে। সুন্দরবন যাওয়া উঠেছে নাকি আমাদের মানে সুন্দরবন ছিল আমার সুন্দরবন যাওয়া হয় বান্দরবন গেলে আসতে হবে ও ডিসেম্বরে বেরিয়ে গেলাম বছর পরে আসলাম ট্রিটাও যে কি জানি দিবে রংপুরের ভিতর করে রংপুরা না আমার মনে হয় সোনা দিয়ে দিতে মধ্যে কি একটা লেক জানো মাঝখান থেকে না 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 ওই যে লেগে জায়গাটা অনেক অন্ধকার, ভুতুরে একটা পরিবেশে ভাব আছে, আলো কম। তবে এখানে হাঁটার সময় সাবধান থাকতে হবে, বেশি পানি হলে একটা বিপদ আছে, এটা হলো পাথরের খাঁচের মধ্যে পা আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম অন্ধকার অন্ধকার একটা ভাব। এই যে যেটা বলতেছিলাম, এখানে বেশি পানি হলে এই পাথরের ফাঁকে ফাঁকে পা আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো হাঁটার সময় বি কেয়ারফুল। এইটা রাস্তা আছে, যাবা নাকি? ঝিরিতে এখন পানি নেই। কত বছর এখানে এই যে পাথরের, এই পাথরের চিপায় যদি পা আটকে যায় আর পানি যদি থাকে মাথার ওপর, তাহলে কি হবে? কোনো না কোনো সময় তো অ্যাটলিস্ট কোমর পর্যন্ত পানি থাকে এখানে।
ফাইনালি আমরা চগলকান্দা এসে পড়লাম। সুন্দর, নাইস, সার্থক হয়েছে। একটা জিনিস, কালারটাই অনেক সুন্দর। এই কর্নার দিয়ে ওখানে দিয়ে ছাগলকান্দি ঝর্ণা শেষ করে আমরা আবার ফিরে আসলাম রূপসী ঝর্ণা। চেষ্টা করবেন ফেরার পথেই রূপসী ঝর্ণায় সময় বেশি দেওয়ার। ছাগলকান্দি ঝর্ণা আর রূপসী ঝর্ণা শেষ করে এবার ফেরার পালা। এখন ঘড়িতে বাজে 9:17। চলে এলাম আমাদের স্টার্টিং পয়েন্টে। আপনারা চাইলে এই সীতাকুণ্ডের আশেপাশে আরও 2-1টি পয়েন্ট ভিজিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা নিয়ে। আজকের মতো এখানেই। থ্যাংক ইউ।